হ্যালো বন্ধুরা, রাইডার জামান ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কত সিসির মোটরসাইকেলে কি গ্রেডের কোন কোম্পানির ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, এই প্রশ্নটা সবসময় কনফিউশনের তৈরি করে। তো আজকের ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। মোটরসাইকেল কোম্পানিগুলো বিভিন্ন দেশের আবহাওয়া এবং ইঞ্জিনের কন্ডিশন অ্যানালাইজ করে বিভিন্ন দেশের জন্য বিভিন্ন ধরনের ইঞ্জিন অয়েলের গ্রেড রিকমেন্ড করে থাকে। বাজাজের জন্য রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল হলো 20W50, হিরোর জন্য 10W30, হুন্ডার জন্য 10W30, ইয়ামাহার জন্য 10W40, টিভিএস এর জন্য 10W30, সুজুকির জন্য 10W40, কাওয়াসাকির জন্য 10W40, লিফানের জন্য 10W40, টারো জিপির জন্য 10W40, কেটিএম এর জন্য 20W50, অ্যাপ্রিলার জন্য 15W40, বেনিলার জন্য 10W40। এই ছিল বন্ধুরা বাংলাদেশের বড় বড় মোটরসাইকেল কোম্পানিগুলোর ইঞ্জিন অয়েলের রিকমেন্ডেড গ্রেড। এখন প্রশ্ন হলো, কোন কোম্পানির মোবিল আমরা আমাদের মোটরসাইকেলে ব্যবহার করব। বাংলাদেশের কিছু পপুলার ইঞ্জিন অয়েল ব্র্যান্ড মুতুল, ক্যাস্টল, শেল, লিকোমলি, মোবিল ইত্যাদি। বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে ইঞ্জিন অয়েলের গ্রেড দিয়ে আসলে কি বোঝায় এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আরেকটা কথা, আমার যে বাইকটা ব্যবহার করতেছি এটা হচ্ছে হর্নেট 160 আর সিবিএস যে ভার্সনটা স্পেশাল এডিশন, এই বাইকটা আমি ব্যবহার করতেছি। এই ব্যাগটার মধ্যে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল হলো 10W30, কিন্তু আমি ইউজ করতেছি 10W40। ওয়েদার বিবেচনা করে আমরা চাইলে ডাব্লুর পরের যে অংশটা সেটা কিছুটা চেঞ্জ করতে পারি, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু মনে রাখতে হবে ডাব্লুর আগে যে সংখ্যাটা আছে মানে 10টা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না। ডাব্লুর আগের যে সংখ্যাটা আছে ওইটা যদি আমরা চেঞ্জ করি কী ধরনের সমস্যা আমাদের বাইকে হইতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।